আমি এর আগে বলেছি যে আমার চ্যানেলে নিয়মিতভাবে ক্লার্কশিপের টাইপিং টেস্ট নিয়ে আলোচনা করব। তোমরা যে কোশ্চেনগুলো করবে সেগুলোই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমার খুব কাছের স্টুডেন্ট অর্ণব, ও বর্তমানে এডিএসআর অফিসে ক্লার্ক হিসাবে কর্মরত। ওকে রিকোয়েস্ট করেছি যে তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো যেন ও সুন্দর করে দেয়। তোমাদের দেখলাম অনেকজনেরই কোশ্চেন আছে যে টাইপ করার সময় যে স্পেসটা দেবে সেটা কি ওয়ার্ড হিসাবে কাউন্ট হবে। আমি এই কোশ্চেনটাই অন্যকে করেছিলাম যে যখন ডেটাটা এন্ট্রি করবে তখন তোমরা যে স্পেসগুলো দেবে সেগুলো কি ওয়ার্ড হিসাবে কাউন্ট হবে না ওয়ার্ড হিসাবে কাউন্ট হবে না, এটাই অর্ণবের সামনে কোশ্চেন হিসাবে তুলে ধরেছিলাম। শুনে নাও অর্ণব কী বলেছে। তার আগে বলে দিই, তোমরা আমাকে দেখছো প্রয়াস WBCS এ। তোমাদের যদি এই চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশে একটা বেল আইকন আছে, প্রেস করো এবং তোমাদের যারা বন্ধুবান্ধব এই পরীক্ষাটা দিচ্ছে বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো দেয় তাদের মধ্যে শেয়ার করে দিও। শুনে নাও তোমরা অন্য কি বলছে। আরেকটা কোশ্চেন অনেকে করেছে যে স্পেস কি স্ট্রোক হিসাবে কাউন্ট হয় না, স্পেস বার মানে স্পেস যেটা আমরা দিই দুটো ওয়ার্ডের মধ্যে সেটাকে কি স্ট্রোক হিসাবে অবভিয়াসলি কাউন্ট হয়, কিন্তু সেটা ওয়ার্ড কাউন্টের মধ্যে পড়ে না। বারবার আমি একটা কথাই বলছি, বা তোমরা দেখে থাকবে পিএসসির যে নোটিফিকেশানও বেরিয়েছে সেখানে কিন্তু লেখা আছে 20 ওয়ার্ডস পার মিনিট। এখানে কি স্ট্রোকের কোনো ব্যাপার কিন্তু নেই। হ্যাঁ, এবার ওয়ার্ডটা টাইপ করার জন্য কি স্ট্রোক করতে হবে, এবার সেক্ষেত্রে স্পেসটা হয়তো মেবি কি স্ট্রোকের মধ্যে কাউন্ট হতে পারে, কিন্তু ওয়ার্ডের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই একটা প্যাসেজ টাইপ করতে গেলে। তো সেই জন্য স্পেস যদি কেউ দেয় সেটা ওয়ার্ড কাউন্টে পড়ে না, খালি যতগুলো ওয়ার্ড তোমরা ওখানে টাইপ করবে 10 মিনিটের মধ্যে সেগুলোকেই খালি কাউন্ট করা হবে।